আর 1600 হর্স পাওয়ারের ইঞ্জিনগুলো। আর ওটা হচ্ছে গিয়ার বক্সটা, মানে জাঁকজমক তো জাঁকজমকই। দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। 13তে কিন্তু এক ডিজাইন, 12তে হচ্ছে আরেক ডিজাইন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশে বিদেশে যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আবারও 13 লঞ্চের বিশাল আপডেট নিয়ে। এই লঞ্চটি কিন্তু অনেকটা আপডেট হয়েছে বলতে, কিন্তু একেবারে লাইটিংগুলো খুবই জাঁকজমকভাবে জ্বালানো হয়েছে। আর এই পাশে হচ্ছে 12টা, এটাও কমপ্লিট করা হইতেছে। যদি এটা ট্রায়ালের সুযোগ পাই ইনশাল্লাহ আপনাদেরকে আমি ট্রায়ালের ভিডিওটা দেবো, যদি সুযোগ পাই, শিওর না। আমরা আপনাদেরকে এখন দেখাবো ঠিক কতটা সম্পূর্ণ হয়েছে। কর্ণফুলী 13 লাইটিং একেবারে সম্পূর্ণ লাইটিং, শুধু সদরঘাট যাওয়াটা বাকি আছে। তবে খুব শীঘ্রই তারা চলে যাবে সদরঘাট। আমরা একটু মাস্টার ব্রিজ পিছন দিক থেকে শুরু করি লাইটিংগুলো, তারপর আমরা আস্তে আস্তে নিচে চলে যাব। আমরা আছি মাস্টার ব্রিজের একেবারে একটি সাইডে, মানে ডান সাইড বাম সাইড দুই সাইডে বলা যায়। উপরে দেখেন লাইটিংগুলা, এখানে কাঁচা হলুদ কালার লাইট, আর পাশে হচ্ছে কি বলে পিঙ্ক কালার মতো যে লাইটটা আছে ওই লাইটটা। এটা হচ্ছে মাস্টার ব্রিজের সামনে। দুই পাশে কিন্তু লাইটিং করা হয়েছে, খুবই চমৎকার, মানে দেখার মতো। রাত্রেবেলা যদি দেখায় তাহলে কিন্তু আরো সুন্দর। আমরা দিনের বেলা রিভিউটা দিচ্ছি, পরে আরেক সময় রাত্রের বেলা রিভিউটা দেবো। আপনারা লাইটিংগুলো দেখেন একেবারে অস্থির বলা যায়। আর এই পাশে হচ্ছে 12টা কিন্তু অনেকটা কিন্তু কমপ্লিট করা হইতেছে। এটা আবার আরেকদিন রিভিউ নিয়ে আসবো। আমরা এখন চলে যাব নিচের দিকে। নিচের দিকটা দেখাই নিচে আরো কি কি কাজ করা হইতেছে। আর এখানে পুরোপুরি ভাবে কাজ কমপ্লিট করা দিয়েছে, মানে একেবারে বলা যায় পুরো দমে, খুবই মানে তাড়াতাড়ি তারা কাজ করতেছে। আমরা নিয়ে এসে বলতে বলতে নিজেই হতাশ হয়ে যেতেছি। এটা আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পারবেন সদরঘাটে, হয়তো ঈদের 4-5 দিন আগেই দেখতে পারেন। আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে তৃতীয় তলাটা দেখাই। তৃতীয় তলা লাইটিংগুলো কতটা সৌন্দর্য আছে। কর্ণফুলী 13। আর বড় ভাই অনেক ব্যস্ত আছে। বড় ভাই অনেক ব্যস্ত। বড় ভাই ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই ভালো আছেন? ভালো আছেন? ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আলহামদুলিল্লাহ। বড় ভাই নিচের লাইট কি জ্বালানো হয়েছে? জি ইনশাআল্লাহ দোতলা নিচতলা লাইট জ্বালানো হয়েছে। আচ্ছা আপনি দেখতে পারেন। আচ্ছা বড় ভাই, এটা মানে সদরঘাট কবে? সদরঘাট ইনশাআল্লাহ আগামী আর 2 দিনের ভিতরে ইনশাআল্লাহ আমরা সদরঘাট যাব ইনশাআল্লাহ। সদরঘাট লাইনে যাব ইনশাআল্লাহ। আচ্ছা ইনশাআল্লাহ তারা কি মূলত সার্ভিসে যাবে? সব চেক করতেছি। হ্যাঁ লাইট আমরা সব বিদ্যুতের লাইন টেন সবকিছু আমরা চেকিং চলতেছে আর কি। ও মানে টেস্টিং এর লাইটগুলো টেস্টিং, জেনারেটর স্টার্ট দেওয়া হয়েছে? জি জেনারেটর স্টার্ট দেওয়া হয়েছে, সব চেক করতেছি। আচ্ছা ঠিক আছে, আমরা আপনাদেরকে আর কি আমরা 2 দিনের ভিতরে ইনশাআল্লাহ সদরঘাটে যাব আশা করি। আচ্ছা ইনশাআল্লাহ। তো আমরা তৃতীয় তলা যাই দেখাই। আর সাইফুল ভাই ব্যস্ত অনেক, দেখতেই পারতেছেন, কারণ তারা অতি দ্রুত সার্ভিসে যাওয়ার চেষ্টা করছে। তবে ইনশাআল্লাহ 2-1 দিনের ভিতরে আপনারা দেখতে পারবেন কর্ণফুলী 13 সদরঘাটে উপস্থিত। পুরাই অস্থির। কর্ণফুলী 13 এটা হচ্ছে সামনের দিক। আর আমি এসে তৃতীয় তলাটা যদি আপনাদেরকে দেখাই, মানে এত সুন্দর লাইটিং করা হয়েছে বলার বাহিরে। অথচ আমি রাত্রেবেলা রিভিউটা দিতে পারিনি, দুঃখিত। আর এখন রিভিউটা দিচ্ছি এর জন্য, তারা পুরো লঞ্চটাকে লাইটিংগুলো চেক করতেছে, মানে টেস্ট করতেছে কোনো জায়গায় ত্রুটি আছে কিনা। যদি ত্রুটি থাকে তাহলে সাথে সাথে সমাধান। আর যদি উপরের দিকটা পুরোটা দেখে আপনাদের, দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। 13তে কিন্তু এক ডিজাইন, 12তে হচ্ছে আরেক ডিজাইন। আর যে বক্সগুলো দেখতেছেন, বক্সগুলা ঠিক ভিতরে আরো লাইটিং করা হবে, এগুলা কাজ এখনো বাকি আছে। আর এই পাশে কিন্তু আরো একটা কাজ বাকি আছে। তো আমার সহ্য হতেছে না, আমি একটু ভিতরের দিকটা আপনাদের দেখাই। উপরের দিকটা তো ভালো করে দেখাইলাম, উপরের দিকটা কতটা সৌন্দর্য আছে। তারপর একটু রাউন্ড দিয়ে দেখাই, যদি এভাবে ঘুরে ঘুরে দেখাই, মানে দেখার মতো। আর পায়েগুলো হচ্ছে গোল্ডেন কালার, মানে সোনালী কালার। যে সামনে পায়েগুলো আছে, 3টা পায়ে আছে, 3টা পায়ে হচ্ছে সোনালী কালার। আর যদি পিছন দিকটা দেখে হচ্ছে কাঠ কালার, উপর হচ্ছে কাঁচা হলুদ, ব্লু কালার বাতি, আর একটা হচ্ছে পিঙ্ক কালার বাতি। মানে 3 কালারের ফিতা লাইট প্লাস স্পোর্টস লাইট, যেগুলা এলইডি লাইট বলা যায় বা প্যানেল লাইট বলা যায়। আমরা একটু ভিতর দিকটা দেখাই, ভিতরে কতটা সৌন্দর্য আছে কর্ণফুলী 13তে। এটা হচ্ছে তৃতীয় তলার একেবারে ভিতরের দিক, মানে কেবিন সাইড। উপরে হচ্ছে আগে ডিজাইনটা আগেরই আছে, কিন্তু শুধু লাইটগুলো চেঞ্জ করা হয়েছে। দুই সাইডে হচ্ছে কাঁচা হলুদ, আর ভিতরে হচ্ছে পিঙ্ক কালার। আর এগুলো হচ্ছে স্পোর্টস লাইট। এই পাশ থেকে যদি ওই পাশ পুরোটা দেখাই, আর সম্পূর্ণ লাইটিং করা হয়েছে। আর দুই পাশে একেবারে সাদা রং। আমরা যদি আপনাদেরকে এই দিকটা দেখাই, এদিকে কিন্তু রং করা হইতেছে, মানে সম্পূর্ণভাবে জাঁকজমকভাবে তৈরি করা হইতেছে কর্ণফুলী 13। আর উপরের দিকটা তো দেখাইলামই, একটু রুমের সাইডগুলো দেখে। এই হচ্ছে রুমের সাইডগুলো, দুই পাশে কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর এই পাশে যদি দেখাই, ঠিক ওই পাশে কিন্তু আরো লাইটগুলো জ্বালানো হয়েছে। আমরা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে ফুড পার্ক রেস্টুরেন্ট। অলরেডি এটা সাইনবোর্ড লাগানো হয়ে গেছে।
ঠিক ওই পাশেও কিন্তু সাইনবোর্ড লাগানো আছে, আর এদিকেও কিন্তু পুরোপুরি সম্পূর্ণভাবে কমপ্লিট লাইটিং গুলা। এখানে আরো কাজটা বাকি আছে বা ইলেকট্রিশিয়ানের কাজ বাকি আছে। আমরা এখন যাবো হচ্ছে দ্বিতীয় তলার সামনের দিক, আরো কি কি আছে ইনশাল্লাহ আপনাদের আমরা দেখানোর চেষ্টা করি। চলে আসছি কর্ণফুলী দ্বিতীয় তলার একেবারে সামনের দিক, মানে জাকজমক তো জমকি। যদি নোংরটা আপনাদের দেখাই, পুরোটা হচ্ছে এলইডি লাইট নোংরটা। আর একটু ভিতরে দেখায়, যেহেতু এখানে আসবাবপত্র রাখা আছে, এগুলো হচ্ছে কেবিনের ফর্মগুলা। আর এই পাশে যদি লাইটিং গুলা দেখাই, এটা মৌমাছির যে ইটা আছে ওই কাঠটার ভিতরে আর কি লাইটিং করা হয়েছে, মানে মৌমাছের মধ্যে চাকের মতো সিস্টেমটা মনে হয়েছে। আর ওই পাশে হচ্ছে সেম। আপনাদেরকে আমরা দ্বিতীয় তলাটা একবার মনে দেখেছি, তারপর আর একটু ভালো করে দেখাই, আরো কাজ টাজ বাকি আছে। যদি পুরোটা রাউন্ডের মতো দেখাই, একেবারে সৌন্দর্য দিয়ে ভরপুর কর্ণফুলী 13-12টা কিন্তু কোনো দিক থেকে কম হবে না। আমরা আপনাদেরকে একটু ভিতরটা দেখাই, কর্ণফুলী 13 ভিতর সাইডটা কি কি আছে না আছে, কতটা সৌন্দর্য আছে। কর্ণফুলী 13 ভিতরটা কিন্তু আরো সৌন্দর্য বাকি আছে। আমরা আছি এখন কর্ণফুলী 12 ঠিক মানে ভিতর সাইডে। এটা হচ্ছে সামনে থেকে ভিতর সাইডটা যদি আপনাদেরকে দেখাই, উপরে একটি কাঁচের ঝাড়বাতি আছে, আর মাঝখানে হচ্ছে কাঁচা হলুদ। আর এই পাশটিতে হচ্ছে ভিতরে হচ্ছে ব্লু কালার লাইট গুলা লাগানো, মানে দেখতে একটু বরফ বরফ লাগে, যেমন ঠান্ডা ওরকম লাগে আর কি। আপনাদেরকে আমরা পুরো লঞ্চটা দেখানোর চেষ্টা করতেছি। আর এই পাশটিতে যদি দেখাই, এই পাশে কিন্তু অনেকটা সম্পূর্ণ কাজ বাকি আছে। এগুলো ইলেকট্রিশিয়ানের কাজ, সাইফুল ভাই আস্তে আস্তে এগুলো কাজ কমপ্লিট করবে। আর যদি আপনাদেরকে এই দিকটা দেখাই, এই দিকটা তো আরো অনেক অসম্পূর্ণ কাজ বাকি আছে, এগুলো সব সম্পূর্ণ করা হবে। এদিকেও কিন্তু বাতি এগুলো লাগানো হইবে। আর এদিকে সুন্দর একটি গ্লাস লাগানো আছে ডায়মন্ড শেপের, এগুলো পুরোটা হচ্ছে একটা ডায়মন্ডের মতো গ্লাসটা লাগানো আছে। আর এদিকেও কিন্তু আরো অনেক কাজ বাকি আছে। এখানে অলরেডি তারা লাইটিং যে লাগানো ওগুলো সেট আপ করতেছে আস্তে আস্তে। প্রত্যেকটা লাইট লাগানো হইব আস্তে আস্তে। তো সাইফুল ভাইকে অনেকটা ধন্যবাদ, আক্তার ভাইকে অনেকটা ধন্যবাদ, আমাকে যখনই সময় পায় বা যাই করে আমাকে অনেকটা হেল্প করে। এই পাশে কিন্তু লাইটিং করা হইব। উপরের দিকটা যদি আপনাদেরকে দেখাই, উপরে কিন্তু আরো কাজ বাকি আছে। কর্ণফুলী আসলে প্রায় আমি যতটা ভিডিও দিছি, ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে, আমাদের আপডেটটা একেবারে শেষ পর্যায়ে। আর লঞ্চটি যখন হয়তো আপনারা কিছু দিনের মধ্যেই দেখতে পারবেন লঞ্চটি কতটা সম্পূর্ণ কাজ করা হইতেছে। উপরের দিকটা তো একবার দেখেছি, এটা অতটা তেমন কিছু দেখানোর নাই। তবে আস্তে আস্তে আরো রুমের যে লাইটিং গুলো ওগুলো আস্তে আস্তে আরো করা হইতেছে। বিএপি জোনটা দেখেছি, বিএপি জোনটা তেমন কিছু দেখানোর নাই। তো এই হচ্ছে কর্ণফুলী 13 মানে আপাতত শেষ পর্যায়ে আপডেট, আর ওরকম কিছু নেই। তবে আর বিএপি জোনটা ওরকম তেমন কিছু দেখানোর নাই। সেট আপ হইলে একেবারে সম্পূর্ণ একটা আপডেট আপনাদের সামনে দেবো। আমরা এখন চলে যাবো প্রথম তলার সামনের দিকটা একটু দেখাই কতটা সৌন্দর্য আছে। এটা হচ্ছে কর্ণফুলী একেবারে সামনের দিক, আপনাদের যে দিকটা আমরা দেখেছি এটা একেবারে সামনের দিকটাও অনেকটা লাইটিং কমপ্লিট। এখানে পুরোটা লাইটিং সেট আপ হয়ে গেছে। আর এখানে শুধু যেটা নোংর উঠাবো ওটা সেট আপ করা হইতেছে, মানে অল্প একটু কাজ বাকি আছে বলতে গেলে। আর শব্দের জন্য হয়তো একটু কথায় সমস্যা হতে পারে। আমি এখান থেকে আপনাদেরকে পুরো সেট আপটা দেখি, পুরোটা সেট আপ কর্ণফুলী 13। আর এইখানে হচ্ছে ভিতরের দিকটা আরো অনেকটা কাজ সম্পন্ন করা হইতেছে। এই হচ্ছে ডেকের সাইডেও কিন্তু অনেকটা লাইট সম্পূর্ণভাবে কমপ্লিট করা হয়েছে। আমরা সে একেবারে ডেকের সিন, এটা হচ্ছে ডেকের সাইডটা কিন্তু পুরো কমপ্লিট, সুন্দর রং করা হয়েছে, লাইটিংও কমপ্লিট, সবকিছু কমপ্লিট। আজকে কর্ণফুলীর যে জেনারেটরটা ওটা স্টার্ট দেওয়া হয়েছে, কারণ সম্পূর্ণ লাইনগুলো চেক করা হয়েছে জেনারেটর ঠিক আছে কিনা বা লাইনগুলো ঠিক আছে কিনা। আমি যতটা পারলাম আপনাদেরকে কর্ণফুলী লাইটিং গুলো দেখালাম, প্রায় সম্পূর্ণই বলতে গেলে। হয়তো অল্প একটু কাজ বাকি আছে, এগুলো হয়তো আজকের ভিতরে বা কালকের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা যতটা পারলাম আপনাদেরকে কর্ণফুলী 13 লঞ্চটার লাইটিং গুলো দেখালাম, কতটা সৌন্দর্য নিয়ে তারা তৈরি করতেছে কর্ণফুলী 13 লঞ্চটির লাইটিং। তো প্রায় ভিডিওটা আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, আর ওরকম কিছু দেখানোর নাই। আর ইঞ্জিনটা আপডেট দেখি, যদি পারি সম্ভব হয় একটু দেখানোর চেষ্টা করবো কত হর্স পাওয়ার ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে কর্ণফুলী 13 ইঞ্জিন, পুরো নতুন। দেখেন এই যে ইঞ্জিনটা দেখাতেছে একেবারে রং টং একেবারে সুন্দরভাবে কমপ্লিট করা হয়েছে। আর এই হচ্ছে এক্সস্টার, সেম দুইটা ইঞ্জিন, একটা না দুইটা সেম ইঞ্জিন। আর এটা হচ্ছে
1600 হর্স পাওয়ারের যতটুকু জানতে পারছি। আর 1600 হর্স পাওয়ারের ইঞ্জিনগুলো। আর ওটা হচ্ছে গিয়ার বক্সটা, এইখানে যেটা দেখতেছেন এই হচ্ছে একটা গিয়ার বক্স, এটার ভিতর আছে। এই হচ্ছে পুরো ইঞ্জিনটা। আর এইদিকে হচ্ছে ইঞ্জিন রুম, এটা একেবারে রং টং করে পুরো নতুনের মতো চমৎকার ভাবে তৈরি করা হইতেছে। পুরো রং টং করে কমপ্লিট আপনাদেরকে আমি দেখাইলাম। আর পাশে আরেকটা ইঞ্জিন স্টার্ট করা হয়েছে, আমি দেখাই আপনাদেরকে, একটু দেখাই। আর সাইফুল ভাই আর এই হচ্ছে ইঞ্জিনটা যেটা স্টার্ট করা হয়েছে, খুবই পাওয়ারফুল ইঞ্জিন, মানে 1600 হর্স পাওয়ার ইঞ্জিন, খুবই পাওয়ারফুল। আর উপরে থেকে মাস্টার সিগন্যাল দিচ্ছে, তারপর ইঞ্জিনগুলো স্টার্ট করা হয়েছে। আর ভিতরে যারা আছে তারা কন্ট্রোল করতেছে ইঞ্জিনগুলা। তো আমি যতটা পারতেছি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি কর্ণফুলীর লঞ্চের যে ইঞ্জিনগুলো আছে, কতটা পাওয়ারফুল ইঞ্জিন আর কতটা সৌন্দর্য আছে ইঞ্জিন রুমটা। আর এই যেটা দেখতেছেন প্রিমিয়াম, এটা ঘুরতেছে, মানে অনেক স্পিডে ঘুরতেছে। একটু পরেই ফুল স্পিড দেওয়া হইব। আমি আপনাদেরকে বাইরের দিক থেকে দেখাবো, মানে যেই পাখার যেই কি বলে স্রোতটা দেখতে পারবেন। তো এই ইঞ্জিন রুম থেকে এখন আমি বের হয়ে যাব ইনশাল্লাহ। আর এটা হচ্ছে অ্যাডজাস্টার পাইপটা, এটা যেটা দেখতেছেন অ্যাডজাস্টার পাইপ। এখন আমি আছি বাইরের দিকটা যদি দেখাই, এই দেখেন মানে একটা ইঞ্জিন স্টার্ট করা হয়েছে, মাত্র একটা ইঞ্জিন স্টার্ট করা হয়েছে, তাও ফুল পাওয়ার দেওয়া হয় না, এটা লো পাওয়ারে চলতেছে। কতটা স্রোত তৈরি করা হয়েছে। আর যখন এটা নদীপথে ফুল স্পিডে চলবে, আশা করা যায় ভালো একটা স্পিড পাওয়া যাবে। আর এই পাশ থেকে যদি লঞ্চটা দেখে, লঞ্চটা কিন্তু খুবই সুন্দর, মানে রং টং করা হয়েছে আর অনেক কিছু করা হয়েছে। তো আমি চেষ্টা করলাম ট্রায়াল থেকে যদি আপনাদের ইঞ্জিন রুমটা দেখাই, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আবার চলে আসলাম আমি রুমে। এখন দেওয়া হয়েছে ইঞ্জিনের ফুল স্পিড, মানে যে টেলিগ্রাফের মাধ্যমে সিগন্যাল দেওয়া হইতেছে স্পিড কমানো বাড়ানো। আর এই ইঞ্জিনগুলা কিন্তু একই স্পিডে চলে, যখন নদীপথে চলে তখন একই স্পিড, স্রোত থাক যাই থাক, পাখাগুলো একই স্পিডে ঘোরে। আমি যতটুকু আর কি নেটে দেখছি, যে ইঞ্জিনগুলো পাওয়ারফুল থাকে ওগুলো কিন্তু মানে স্রোত থাক আর যাই থাক, পাখাগুলো একই স্পিডে ঘুরতে থাকে, মানে কমেও না বাড়াও না। আবার চলে আসলাম পিছন দিকটা দেখাই, একেবারে ফুল স্পিডে দেওয়া হয়েছে। আমি একটু ক্যামেরাটা একেবারে নিচে যাব, নিচে যেয়ে আপনাদেরকে দেখাবো, মানে নিচে নিয়ে দেখাইতেছি। দেখেন মানে কতটা স্রোত তৈরি করছে আর কতটা প্রেশার পানির মধ্যে তৈরি করাইতেছে, এত স্পিডভাবে ঘুরতেছে। তো আপনাদেরকে আমি যতটা পারতেছি ইঞ্জিন রুমটা দেখানোর চেষ্টা করতেছি কর্ণফুলী 13। আর আবার একটু ভিতরে যাই তারপর শেষ করে দেবো ভিডিওটা ইনশাআল্লাহ। অনেকক্ষণ আপনাদেরকে আমরা ইঞ্জিনের ভিডিও দিলাম, একটু পরে ইঞ্জিনগুলো অফ করে দিব। ওই যে ওইখানে লেখা আছে স্টপ। তো এটার ওরকম কিছু দেখানোর নাই। আমি আবার বলি, আমি যতটা পারলাম আমার দ্বারা, মানে যতটা পারলাম আপনাদের জন্য আমি ইঞ্জিন রুমে আপডেটটা দিলাম। অনেকেই ইঞ্জিন রুমে আপডেটটা জানতে চেয়েছেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করলাম যতটা আমার দ্বারা সম্ভব হয়েছে আমি দেখানোর জন্য। তো আমরা প্রায় ভিডিওটা শেষ প্রান্তে চলে আসছি। কর্ণফুলী 13 খুবই চমৎকার একটি লঞ্চ, পাশে আছে হচ্ছে 12। আর এটা কোনো ট্রায়ালে যাচ্ছে না, এটা আপাতত মানে সামনে পিছে একটু সামনে পিছে নেওয়া হচ্ছে, যারা কারণ 12টাকে একটু সাইড করা হচ্ছে। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে যেটা সবচেয়ে প্রধান আকর্ষণ ছিল এটা হচ্ছে ইঞ্জিন রুম। আপনাদেরকে আমি ইঞ্জিন রুমটা দেখাইতে পারছি, আমার কাছেও ভালো লাগছে, আপনারাও দেখবেন। খুবই পাওয়ারফুল ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে কর্ণফুলী 13-তে, কর্ণফুলী 12-তে। আর এটা সম্ভবত 1600 থেকে 1800 এরকম হর্স পাওয়ারের ভিতরে হইব ইঞ্জিনগুলো, যেই পাওয়ারফুল ইঞ্জিন 1600 বা 1800 মেবি এরকম কাছাকাছি হইব। আর ধন্যবাদ যিনি এই লঞ্চের মালিক, আসলে নামটা আমার সঠিক খেয়াল নাই, এত সুন্দর একটি লঞ্চ উপহার দেওয়ার জন্য। তার সাথে আছে সাইফুল ভাই, আক্তার ভাই, যারা মাস্টার সাহেব আছেন, যারা এই লঞ্চের আছেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি এই লঞ্চটিতে আমি যতটা পারছি আপনাদেরকে অনেকটা আপডেট দিয়েছি। কর্ণফুলী 12-13 আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি আপডেট দিয়েছি আপনাদের। যদি ভুল হয়ে থাকে সকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। প্রায় আপডেটও আমার দেওয়া শেষ, হয়তো আর কর্ণফুলীর সাথে আমার ওরকম দেখা হইব না, হইব সদরঘাট গেলে দেখা হইব, এমন না যেন দেখা হইব না, হয়তো আপডেট দেওয়া শেষ, হয়তো আর কিছু দিন আপনাদেরকে আমি আপডেট দিতে পারবো ভিতরটা বাহিরটা কতটা সৌন্দর্য আছে। তো আমি যতটা পারলাম দেখাইলাম ইঞ্জিন রুম, ভিতরে লাইটিং গুলো উপরে থেকে নিচতলা পর্যন্ত কি কি আপডেট করা হয়েছে। আর ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট শেয়ারও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। সকলে ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়েন যারা মুসলমান আছেন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আজকের মতো আমরা কর্ণফুলী
13 থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে যে কোনো নতুন ভিডিওতে, মানে যদি ট্রায়ালে যায় 12টার সাথে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।